হ্যালো ইউটিউবার সোহাগ, তোমার ফোনে কল এসেছে, দয়া করে কলটি রিসিভ করুন। হ্যালো ইউটিউবার সোহাগ, তোমার ফোনে কল এসেছে, দয়া করে কলটি রিসিভ করুন। হ্যালো আর এখানে আপনার কোনো কিছু করা যাবে না। এসেছে, দয়া করে কলটি রিসিভ পানি করুন। পড়তে আছে। হ্যালো ইউটিউবার আপনি এখানে যদি এভাবে যদি পানি পড়ে দেখুন যে কি স্রোতে অনেক বিকালবেলা হয়েছে আর এখন অনেক অনেক লোক সংখ্যা হচ্ছে আর অসংখ্য দর্শক আছে এখন। আর এখন তারপর এখন অনেকটাই কম হিসাবে অনেকটাই কম, কারণটা হলো লকডাউনের কারণে আপনার মনে করেন যে লোকজন অত বেশি আসতে পারে না। হ্যাঁ, লকডাউনের কারণে অনেক লোক বেশি আসতে পারে না। আপনার লকডাউন যদি শেষ হয় তারপরে বলতে পারবেন দেখা যায় অনেক লোক সংখ্যা, মানে এখন অনেকই কম, অনেক কম। দেখুন দেখুন এখান থেকে একটা ঝর্ণা আছে।